আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। মিষ্টি কুমড়ো গোটা রেসিপি রান্না করে দেখাবো। অসাধারণ একটা রেসিপি, শুধু একবার রান্না করে খেয়ে দেখবেন, এত মজাদার সুস্বাদু একটা রেসিপি। চলুন তাহলে শুরু করছি। আমি প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছু তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা লাল কালার করে নিব। ভেজে তারপরে আমি আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে দিব। তো বন্ধুরা, আমি কিছু কুমড়ো কেটে রেখেছি পিস পিস করে। আপনারা যে যেরকম চান সেরকম করে পিস পিস করে কেটে রাখতে পারেন। তো আমার পেঁয়াজটা ভাজা অল্প অল্প হয়ে গেছে। এখন আমি ওর ভিতরে মরিচ কুচি দিয়ে দিব, তারপরে রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, এগুলো আমি সব দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখানে হলুদ আর লবণ। তো বন্ধুরা, এখন আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা পরিমাণ মতোই আপনারা দিয়ে নেবেন। তারপরে আমি হলুদ দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ। সব মশলাগুলো দিয়ে এখন আমি এগুলো নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি কুমড়াগুলো এর ভিতরে দিয়ে দিব। কুমড়াগুলো এর ভিতরে দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে কুমড়াটা কষিয়ে নিব। কুমড়াটা ভালো করে কষাতে হবে। তরকারি যতই ভালো কষাবেন অতই বেশি ভালো লাগে, স্বাদ লাগে। তো বন্ধুরা, আমি অসাধারণ আজকে একটা এই কুমড়ো গোটার রেসিপি দেখাচ্ছি। আশা করি আপনারা অবশ্যই পছন্দ করবেন, অবশ্যই ভালো লাগবে। শুধু একবার রান্না করে এভাবে খেয়ে দেখুন আপনারা, তাহলে গরম ভাতের সাথে অবশ্যই মজা পাবেন। তো বন্ধুরা, আমার কুমড়াটা কষানো হচ্ছে। কষানো হয়ে গেলে আমি এখানে এটা সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিব। তো বন্ধুরা, আজকে যদি আমার এই রেসিপিটা আপনার ভালো লাগে, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের কাছে আমার রান্নাগুলো অতি তাড়াতাড়ি পৌঁছে যায়। তো বন্ধুরা, আমি 1 চামচ পরিমাণ এখানে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবার একটু নেড়েচেড়ে নিচ্ছি। নেড়েচেড়ে আর একটু কষিয়ে নিয়ে তারপরে এখানে আমি কষানো হয়ে গেলে এখন আমি এখানে সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিব। কুমড়া সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ে কুমড়া সেদ্ধ হয়ে যায়। তাই আমি মগের 1 মগ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন এটাকে নেড়ে চেড়ে তারপরে এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। দেখুন, এখন ঢেকে দিচ্ছি। এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। কিছুক্ষণ রান্না করে নিয়ে দেখবেন এটা অতি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এর ভিতরে পানিটা ফুটে উঠেছে। এখন আমি এটা আবার নেড়ে চেড়ে দিচ্ছি। অনেক সুন্দর সেদ্ধ হয়ে গেছে। মিষ্টি কুমড়া অনেক ভিটামিন একটা জিনিস। এটা আমাদের শরীরের জন্য অনেক উপকার আর অনেক ভালো একটা জিনিস। সবজি তো আমাদের খেতেই হয়, কারণ সবজি না খেলে শরীরের পুষ্টি পূর্ণ হবে কিভাবে। তো বন্ধুরা, আজকে আমি এই কুমড়ো গোটাটা আপনাদের মাঝে দেখালাম। আপনারা অবশ্যই এইটা দেখে আপনারা রান্না করে খাবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। বন্ধুরা, আমি একটা ঘুটনির সাহায্যে এখন কুমড়োটা ঘেঁটে দিচ্ছি। দেখুন, অনেক সুন্দর একদম নরম হয়ে গেছে অনেক। আমি এখন এটাকে ঘেঁটে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এটা একদম নরম হয়ে গেছে, পুরো গলে গেছে। এখন এটা হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নিব। নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আমি পরিবেশন করে ফেলেছি। দেখুন, উপরে কিছু ধনিয়া পাতা আমি কেটে ছড়িয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এটা চাইলে আপনারা রুটি বা পরোটা দিয়েও খেতে পারেন, ভাত দিয়েও খেতে পারেন। অনেক মজাদার একটা রেসিপি। তো বন্ধুরা, আজকে আমার রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকের